আসসালামু আলাইকুম। আমরা আসলাম আজকে আবার স্বপ্ন ইলেকট্রনিক্সে। আমাদের ইমরান ভাই আজকে আর একটা ছোট ফ্রিজ দেখাবে। ইমরান ভাই বলেন ফ্রিজটার বিষয়ে। জি, আজকে আমরা দেখাবো মিনি ফ্রিজ। যাদের ছোট ফ্রিজ প্রয়োজন বাসার জন্য, তারপরে হচ্ছে অফিসের জন্য, তারপরে হচ্ছে রেস্টুরেন্টের জন্য, বা আপনার ফার্মেসির জন্য যে ফ্রিজগুলো চান অনেক ছোটো মধ্যে। এতটুকু হচ্ছে ডিপ। এটার স্পেসটা আমি একটু দেখাই আপনাদের। আপনার ছোটোর মধ্যে যাদের ফ্রিজটা প্রয়োজন, ছোট্ট একটু চেম্বার আছে ডিপ, যেটার মধ্যে ইনসুলেন্স বা অন্যান্য আইটেমগুলো রাখতে পারবেন, বা বরফ করা যায়। বরফ আইটেমের পাশে এর পাশে হচ্ছে ডিপটা, একবার ছোটোর মধ্যে ফ্রিজটা, বাকিটা হচ্ছে নর্মাল। ফ্রিজটা দেখতে ইউনিক এক কালারের মধ্যে। মডেল হচ্ছে আপনার TN3 193 লিটার। ফ্রিজটা লিটার হচ্ছে 93, মডেল হচ্ছে TN3। আর এটার প্রাইস হচ্ছে আপনার 17,990 টাকা। এটা আমরা কত টাকা ডিসকাউন্টের ভিতরে পাবো? আমরা এটা ডিসকাউন্ট দিয়ে সর্বোচ্চ 15,000 টাকা আপনাদের দিতে পারছি এই ফ্রিজটা। আর এই ফ্রিজটা হচ্ছে আপনি চাইলে হোম ডেলিভারির ব্যবস্থা আছে, ঢাকার বাইরে নেওয়ার সুবিধা আছে। আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই কুরিয়ার মাধ্যমে আমরা ঢাকার বাইরে পাঠাতে পারবো। ডিসকাউন্টটা কি আমাদের ভিডিও দেখলে আসলে পাবে না যে কেউ আসলে পাবে? না, ভিডিও দেখে আসলে অবশ্যই ডিসকাউন্টটা দিতে পারি। সর্বোচ্চ ডিসকাউন্টটা যেটা আমরা ভিডিও দেখে আসলে বা ভিডিও থেকে বললে আমরা সবচেয়ে ডিসকাউন্ট দিতে পারবো, বা আমাদের সাথে যোগাযোগ করলে কুরিয়ারে পাঠাতে পারবো। আশা করি সবাই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।